আকাশে উড়ে চলা এরোপ্লেন যদি কোনো কারণে ক্র্যাশ হয়ে যায় তাহলে সেই প্লেনে থাকা যাত্রীদের বেঁচে থাকা প্রায় অসম্ভব ব্যাপার। তাই 1971 সাল থেকে আজ পর্যন্ত প্লেন দুর্ঘটনায় প্রায় 1.5 লক্ষ মানুষের জীবন চলে গেছে। কিন্তু এখন থেকে এমনটা আর হবে না, কারণ এরোপ্লেনের মধ্যে এমন একটি সিস্টেম আসতে চলেছে যেটি দুর্ঘটনার সময় যাত্রীদের জীবন বাঁচাবে। কিন্তু কি সেই সিস্টেম? জানার আগে এই সুন্দর পাখিটিকে যদি আপনি কিউট মনে করেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। ভবিষ্যতে আসতে চলেছে ডিট্যাচেবল এরোপ্লেন টেকনোলজি। সেখানে যে কোনো ইমার্জেন্সি কারণে পাইলট মাত্র একটা সুইচের সাহায্যে এরোপ্লেন থেকে প্যাসেঞ্জার কেবিন আলাদা করে দেবে। তারপর সেই কেবিন প্যারাশুটের সাহায্যে সুরক্ষিতভাবে মাটিতে নেমে আসবে।